কাকু ঠিক বলেছেন, কিন্তু সকাল থেকে বৃষ্টি হয়নি। আর এই 10-5 মিনিটের বৃষ্টিতে তো চাষ হয় না। আই এম এ প্লুভিওফাইল, আর বৃষ্টি হওয়ার আনন্দ যে কি সে আনন্দ প্লুভিওফাইলরা ভালোভাবেই বোঝে। কিন্তু যতই যা ভালো হয়ে যাক না কেন, শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। হয়েছে আমার খুসখুসে কাশি, আর এই কাশতে কাশতে কি বৃষ্টির মজা নিতে ভালো লাগে? তাই ভাবলাম আজ কিছু ক্রিয়েটিভ করা যাক। আমি আমার একটা ফ্রেন্ডের ইউটিউব ব্লগে একটা ঘরোয়া টোটকা দেখলাম। ওর চ্যানেলের নাম হচ্ছে স্নেহা লাইফ 388। ওকে, তার দেওয়া নুস্কার সাথে আমার নুস্কা মিলিয়ে আমি একটা নুস্কা এই বাছা বাছা जिस्म का हर रुआ तेरे हवाले कर दिया। আর এটা কি বলে দিই, এটা হচ্ছে বাসক পাতা। বাসক পাতা কাশি সাথে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। আর হ্যাঁ, এখানে তুলসী পাতাটা স্কিপ করলেও চলবে। বে লিফ মানে তেজপাতা, এর তেজ প্রচুর। ভাবছি একটু তেলও অ্যাড করে দিই, তাহলে তরকারি হয়ে যাবে। তার সাথে একটু অ্যাড করবো না। বাহ, কি স্মেল! सारा भरम है इश्क इबादत इश्क करम